আমাদের ভ্রমণ গল্পের এবারের গন্তব্য হলো মৌলভীবাজার জেলা কমলগঞ্জ উপজেলা হামহাম জলপ্রপাত। সবুজের বুক চিরে যেখানে নিবিড় সুন্দর ভালোবাসা পরে দিয়ে যায়। আমরা আজ চলেছি 2টি পাতা আর একটি কুড়িদেশ সিলেটের মৌলভীবাজার। আমরা আজ দেখব কমলগঞ্জ উপজেলা রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলে হামহাম জলপ্রপাত। হামহাম জলপ্রপাতটি সম্পর্কে 2010 সালের আগে খুব বেশি মানুষ জানতেন না। 2010 সালে মূলত এই ঝর্ণাটি সাধারণ নজরে আসে। এটি উচ্চতা ঠিক কত তা নিয়ে নানা মতভেদ আছে, তবে ধারণা করা হয় এটি উচ্চতা অত্যন্ত 150 ফুটের বেশি। আরেকটি বিষয় জানা থাকা অনেক ভালো, এই জলপ্রপাতের নাম হামহাম কেন হলো এটি নিয়েও নানা কথা আছে। কেউ বলে হামহাম থেকে এসেছে হামহাম, যা অর্থ গোসলখানা। আবার স্থানীয়রা বলে সিলেট অঞ্চলে পানি তীব্র শব্দকে বলা হয় হামহাম, যা থেকে এসেছে হামহাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো আজকে ঈদের 1 মাস পর আমাদের একটি ইভেন্ট ছিল। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলা হামহাম যাব, একদম ইন্ডিয়ার পাশে। সো খুব সুন্দর একটি জায়গা, সেই জায়গায় যাব আমরা ঘুরতে। প্রায় 30 জনের মতো আমরা গ্রুপিং করেছি, প্রায় 30 জন যাব। অলরেডি সব কিছু সাকসেসফুল করে ফেলছি, সবগুলো ম্যানেজ করছি। আজ সকালে চলে যাব। এখন প্রায় বাজতেছে প্রায় 5:40। সো 6টার দিকে আমরা রওনা দিয়ে দেবো অলরেডি। তো ফাইনালি আজকে শুক্রবার, সো শুক্রবার 6টার দিকে আমরা রওনা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা অলিপুর থেকে রওনা দিয়ে দেবো। আর অবশ্যই বরাবরই আমি বৃন্দাস গ্রুপ থেকে ভ্রমণ করি বেশিরভাগ। সো এখনও কোনো মিস হয় নাই, বৃন্দাস গ্রুপ থেকে আমি ভ্রমণ করতেছি। সো অবশ্যই ডেসক্রিপশন বোর্ডে আমাদের গ্রুপের লিঙ্কটি দিয়ে দেবো, অবশ্যই আপনারা জয়েন হবেন। আর যারা যারা যাওয়া ইচ্ছুক আমাদের সঙ্গে ভ্রমণে অবশ্যই নক করবেন। সো আমরা ফাইনালি হামহাম এসে পৌঁছেছি। আমাদের সকালের নাস্তাটা শ্রীমঙ্গল টাউনে স্বাদ করেছি এবং দুপুরে খাবারটাও অর্ডার করে এসেছি। বোনা খিচুড়ি আর সঙ্গে ছিল ডিম। নাস্তা সেরে রওনা দিই আবার। দুপাশে সবুজ গাছপালা, ছোটো ছোটো কুড়ি চা পাতার গাছ দেখতে দেখতে এসে পৌঁছেছি। আর এই ভ্রমণটি আমার জন্য খুব অ্যাডভেঞ্চার, কারণ এরকম ট্যুর আর কখনো দেওয়া হয় নাই। সো আমার এই প্রথম এই হলো অ্যাডভেঞ্চার ট্যুর। আর আমাদের গাইড ভাই কিছু গুরুত্বপূর্ণ কথা বলছেন যা আমাদের কাজে লাগবে। ঠান্ডা মাথা, কেউ উত্তেজনা করে কোনো সময় ইয়ে করেন না। বর্ষা মৌসুম বনের মধ্যে একটু হইব, একদম শুনশান অবস্থা। যে যায় এক সিরিয়ালে থাকি আমরা, সোহাগ ভাই আর আমি আসি, যতদূর করা লাগে আমরা করে দিব। তবে আপনার প্রতি একটাই রিকোয়েস্ট আমার, কেউ চাইবেন না। আপনি থাকবেন সামনে, ভাই থাকবে পিছে। ব্রেক মারছে ভাই, মাঝখানে সবাই একজন ব্রেক করছে, আপনি জিজ্ঞাসা তার সিগনালে ব্রেক করবেন। আপনি আমার বিষয়ে উঠাইবার চেষ্টা করেন, উঠাইবেন না পারলে আমরা করেন। তবে সাইডা দাও যাইতো না, মাঝাগুলো পিছে টাপ দালাই না। কমপক্ষে উঁচু নিচু মিলাইয়া 17টা পাহাড় আছে, টিলা উঁচু নিচু মিলিয়ে, ঠিক আছে? 17টা ক্রস করার পর আমরা জিরিপথে কোমর পরিমাণ পানিতে কমপক্ষে 1 কিলোমিটার হাঁটতে হবে। কোমর পরিমাণ পানিতে পাথরের উপর দিয়ে, ঠিক আছে? আর যারা ব্যাগ নিছে আলহামদুলিল্লাহ খুশি হয়েছি, ব্যাগ নেওয়াটা ভালো। তবে খাবার শুধু পানি নিলে হতো না, সামান্য শুকনা খাবার কিছু নিলে এনার্জির ব্যাপার সেপার আছে। একটা ফুটবল গেম 90 মিনিট খেলতে যে কষ্ট হয়, 5টা গেমের কষ্ট হয় না। সো বিষয়টা বুঝতে পারছেন কত অ্যাডভেঞ্চার ট্যুর। আর আরেকটি বিষয় সবাই জানা থাকা ভালো, হামহাম আসলে অবশ্যই গাইড লাগবে, গাইড ছাড়া যেতে পারবেন না। 1.5 ঘন্টার মতো রাস্তা এবং কোনো নির্দিষ্ট কোনো পথ নাই যে আপনি এই পথ ধরে আগাবেন। সো অবশ্যই গাইড ছাড়া সম্ভব না।
তো আলহামদুলিল্লাহ এখন আমরা হামহামের উদ্দেশ্যে ট্রেকিং করতেছি। খুব টায়ার্ড, আর পাহাড়ি রাস্তাগুলো খুব আঁকা বাঁকা, একদম কাদা অবস্থা, খুবই কঠিন অবস্থা, খুবই রিস্ক। তবু হাসতে হাসতে হাঁটতেছি, আমরা একটু দাঁড়ায় নেই, সবাই হাঁটতেছি। আর রাস্তাগুলো দেখে মনে হইতেছে যেন এই রাস্তাতে কেউ হাঁটে নাই, ঠিক আছে? এই রাস্তা দেখে মনে হইতেছে যেন কেউ এই রাস্তাতে হাঁটে নাই। খুবই অ্যাডভেঞ্চার রাস্তা, খুবই অ্যাডভেঞ্চার, তবে খুবই ভালো লাগতেছে। হ্যালো গাইস, এখন প্রায় আমরা মানে অর্ধেক পথ এসে পড়েছি অলরেডি। সো আর মিনিমাম 30 মিনিটের মতো লাগবে আমাদের হামহাম পৌঁছাতে, ঝর্ণা পৌঁছাতে। সো এখন আমরা দাঁড়ায় আছি বাঁশ বাগানের মধ্যখানে, মানে এই জায়গায় প্রচুর পরিমাণে বাঁশ, এত বাঁশ, মানে এত সুন্দর লাগতেছে গহীন জঙ্গলের ভিতরে, খুবই অসাধারণ, খুবই ভালো লাগতেছে। আর রাস্তাগুলো খুব আঁকা বাঁকা আর একদম খাদা পিছিল হয়ে অবস্থা। যদি কিছু হয়ে যায় তাহলে মনে করবেন যে 30 থেকে 40 ফুট নিচে চলে যায় তুই, ঠিক আছে? একদম কেয়ারফুলভাবে যারা আসবেন হামহাম অবশ্যই বাসটি নিয়ে আসবেন, কারণ বাসে আপনাকে সাপোর্ট দেবে। মানে প্রচণ্ড ক্লান্ত, অনেক টায়ার্ডের মধ্যে আছি। আর এখানের রাস্তাগুলো খুবই খারাপ অবস্থা, কাদা একদম পিছল অবস্থা হয়ে গেছে অলরেডি, মানে আমরা হাঁটতে পারতেছি না ঠিক মতো, অনেক কষ্ট হইতেছে। একদম গহীন জঙ্গলের মধ্যখানে এখন অবস্থা করতেছি। আরো কেয়ার ফিলিং হইতেছে, বাইরে যাওয়ার ফিলিংস হইতেছে, পানি খাইবার ফিলিংস হইতেছে। আর স্টিক অবশ্যই খাইমু, সামনে গিয়ে খাইমু, যখন আমরা রেস্ট নেব তখন আমরা খাবো, মানে সব কিছুই খাবো, যা যা মানুষে খাইতে পারে সেগুলো খাইবো। এই হচ্ছে জিরিপথ, এই পথ দিয়ে 20 মিনিটের মতো হাঁটতে হবে, কোমর পর্যন্ত পানি, এক কথায় পানি দিয়ে হাঁটতে হবে। এবং পাথর আছে, নিচে বালি আছে, মানে এক কথায় খুবই রোমাঞ্চকর একটি পথ, চারিদিকে বিশাল বড় বড় বাস। তো গাইস, ফাইনালি চলে আসলাম হামহাম, মানে খুবই সুন্দর একটি মুহূর্ত। প্রায় 2 ঘন্টা হাঁটার পর হামহাম চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি মানে খুবই সুন্দর করে ঝর্ণা বইতেছে, এত শব্দ হইতেছে, খুবই ভালো লাগতেছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে কি, মানে এই জায়গা থেকে উপর থেকে পানি পড়তেছে, পানি পড়ার কারণে পানির হালকা হালকা বাতাসের মতো উড়ে পড়তেছে ক্যামেরার মতো, যার কারণে ভিডিওগুলো ভালো হইতেছে না। তবে এই জায়গার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। এমনিতে যদি আপনারা দেখে তো ভালো লাগবে, তবে সরাসরি দেখলে আসলে আরও বেশি ভালো লাগবে। তো একবার এসে এই জায়গায় ঘুরে যান, আসলে খুবই ভালো লাগবে, মনটা ভরে যাবে। এই জায়গায় এত সুন্দর একটি ন্যাচারাল প্রাকৃতিক কমলগঞ্জ আছে, মানে সেটা হয়তো অনেকে জানে না বা হয়তো অনেকে জানে, আর আসলে খুবই সুন্দর। আর এই হামহাম ঝর্ণা পানি প্রায় 135 থেকে 140 ফুট উঠেছে এই হামহাম ঝর্ণা। তো এটা 140 ফুট উপর থেকে মানে হামহাম ঝর্ণা পানিটা মানে পড়তেছে, খুবই সুন্দর একটি, দেখেন খুবই সুন্দর একটি মানে ঝর্ণা পানি, শব্দগুলো খুবই সুন্দর করে মানে কানের মধ্যে এসে বাজতেছে। আর একটি দুঃখ বিষয় হলো
এই ঝর্ণা পানি নামার সাথে সাথে বাতাসের মাধ্যমে পানি এসে ক্যামেরার মধ্যে পড়তেছে, যার কারণে ক্যামেরাটা মানে এত সুন্দর করে দেখা যাচ্ছে না। আর এই জায়গাটা আসলে একদম ইন্ডিয়ার সাইড দিয়ে, মানে এটা ইন্ডিয়ার সাইডে অবস্থিত। এই পানিটা মূলত ইন্ডিয়া থেকে নামে। আর এই ঝর্ণার উচ্চতা হচ্ছে 140 ফুট। এই ঝর্ণার উচ্চতা হচ্ছে 140 ফুট, খুবই সুন্দর। আর আমরা প্রায় এই রাস্তা দিয়ে হেঁটে আসেছি, রাস্তা ধরে হেঁটে এসেছি, মানে এটা আলহামদুলিল্লাহ আমরা হাম জয় করে আসলাম। সো এখন আমরা আছি পানির মধ্যে হাঁটতেছি। আসলে খুব সুন্দর একটি জায়গা, আমরা অনেক সময় কাটাইছি, অনেক ভালো লাগছে। এই পানিটা মূলত ইন্ডিয়া থেকে বরাবর বাংলাদেশে আসে। আর একদম অন্যরকম পানি, প্রচণ্ড ঠান্ডা, এত ভালো লাগছে, একদম খুবই মানে বলার মতো না, খুবই ভালো লাগছে।